বেলি অবসান হেরি গৃহে চলে গৌর হরি, সজি মাতা পথে বসে কাঁদে, নিমাই নিমাই বলে যেন কাঁদছে। এমন সময় মনে পড়ে গেছে মায়ের কথা, আর কোনো খেলাই যেন তার ভালো লাগছে না। ভালো লাগবে কি করে, আর কোনো খেলাই যেন তার ভালো লাগছে না। এমন সময় করলেন কি, মায়ের কথা মনে করে মনে মনে ভাবনা করছে, আমি একাকিনি গিয়ে যদি জননীর চরণে মায়ের চরণে যদি প্রণাম করি, এই জগতের জীব তো কেউ কখনো তারা শিখবে না। তাই প্রভু করলেন কি, একাকিনি আসলেন না, সঙ্গে নিলেন কাদের, সঙ্গে নিলেন এই নদীয়ার মাঝে যারা আমার মতো অভাগা, সেই ভক্তগণকে সঙ্গে নিয়ে প্রভু এসে জননীর চরণে মায়ের চরণে এসে প্রণাম করলেন, সঙ্গে নিলেন কাদের কো। নদীয়ার অন্তরঙ্গ ভক্তগণদের প্রভু করলেন কি, ভক্ত সঙ্গে গোরা রায় প্রণাম করিল পায়, শচী মাতা বক্ষে তুলে নেয়। যে না বক্ষে তুলে নিলেন, ছোট্ট নিমাই মায়ের কোলে বসে মায়ের নয়ন যুগল মুছাইয়ে দিয়ে বলছে, মা আমি আজকের কথা বলছি না মা, কিঞ্চিত সময় একটু দেরি হয়েছে বলে, তুই যে অমন করে যে কাঁদছিস আমি আজকের কথা বলছি না, যেদিন আমি চিরজন্মের মতো তোর ঘর হইতে বাহির হয়ে যাব আমি সেই দিনের কথা বলছি মা। যেই না জননীর চরণে মায়ের চরণে প্রণাম করলেন, মা ছোট্ট নিমাইকে বুকে জড়িয়ে ধরলেন, এই জগতে শুধু স্বার্থের ভালোবাসা, স্বার্থ শেষ ভালোবাসাও শেষ, স্বার্থ ছাড়া জগতের বুকে কেউ কাউকে ভালোবাসে না, যেই হোক না কেন, যে জাতি হোক না কেন, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, শুধু স্বার্থ ছাড়া জগতের বুকে ভালোবাসে দুটি মানুষ, একটি হচ্ছে গর্ভধারিণী মা, আরেকটি হচ্ছে জন্মদাতা পিতা। তাদের কাছে কোনো স্বার্থ লাগে না, কিন্তু দেখা যায় অনেক পরিবার আছে পিতামাতাকে ভালো করে দুবেলা দুমুঠো কিন্তু খেতেও দিতে পারেনি। অনেক পরিবার আছে যে সময় ছিল দুঃখ কষ্ট অভাব, সেই সময় পিতামাতা বেঁচে ছিল দুবেলা দুমুঠো খেতেও দিতে পারেনি। এখন সেই ভক্তগণ অনুশোচনা করে, ওরে এখন আমার ঘরের কোনো খাবারের আর ত্রুটি নেই, আমার ঘরে আর কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমার ঘরে খাবার দেবার মতো আর আমার জন্মদাতা মাতা পিতা আর বেঁচে নেই। কত না দুঃখ করেছে, কত না কষ্ট করেছে, আঘাত পেয়েও আশীর্বাদ করেনি,
সন্তানকে শুধু এই কথাই বলেছে, বাবা রে তুই সারা জীবন দুধে ভাতে খাবে। কিন্তু প্রভু জানিয়ে দিলেন এ জগতে মা নাই, ঘরে যা, সংসার অরণ্যতা। কিন্তু কে হারানোর ব্যথা, পিতা মাতা হারানোর ব্যথা এই জগতের বুকে জানে কারা জানো। এই জগতের বুকে যারা আমার মতো চিরকাঙ্গা, এ ব্যথা জানে কারা জানো। এ জগতে মাতৃহারা, সন্তান যারা জগতে জগতে মাতৃহারা, ওরে সন্তান যারা জগতে হারানোর ব্যথা, এ ব্যথা জানে তারা। এ জগতে মাতৃহারা, সন্তান যা, ওরে মহারানো ব্যথা, জগতে মাতৃহারা, ওরে সন্তান যারা জগতে মাহারানো ব্যথা, জগতে মায়ের মতো বান্ধবা, বলো কে বাই আছে জগতে, আপন মায়ের মতো বান্ধব, আরিকে বাছে জগতে,
শহরে ভবে মাসি বল, আরে পিসি বল, এ জগতে মায়ের মতো বান্ধবা বলো কে বা আছে, জগতে মাসি বলো আর পিসি বলো, জগতে মায়ের মতো বান্ধব কেবা আছে, বলো হরে পিসি বলো, জগতে আপন মায়ের মত বান্ধব, আর কে বা আছে, ওরে ভাই বলো ভাই বলো আর বন্ধু, জগতে মায়ের মত আপো আর বান্ধব কে বা আছে, রে ভাই বলো আপন মায়ের মত বান্ধব, আর কে বা আছে, জগতে ভাই বলো কেউ
জননীর চরণে মায়ের চরণে প্রণাম করলেন। মা করলেন কি, রতন প্রদীপ জ্বালিয়ে নিয়ে নিমায়ের ছোট্ট বদন চন্দ্রিমা যেন আনন্দে নিহার করছে, যেন আনন্দে নিহার করছে। এমন সময় শচী হরষিত হইয়া রতন প্রদীপ লইয়া আনন্দে নিহারয়ে সুচাদ বদন। প্রভু করলেন কি, কহিছেন শচীমাই কহরে কহরে নিতাই সোনার অঙ্গে এত ধুলো কেন বল, আমি প্রভাতকালে আমার নিমাইকে যে সময় সাজিয়ে দিয়েছিলাম, আমি কত না সুন্দর করে আমার নিমাইকে সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু বল আমার নিমায়ের অঙ্গে তো রমণ করে ধুলো দিয়েছিস কেন। বলছে তুমি জানো না মা, ওই সুরধরী গঙ্গার কূলে হরি নামের খেলা খেলিতে খেলিতে তোমার নিমাই গড়া গড়ি গড়ি দিয়ে দিয়েছে মা গো, তোমার নিমাই গড়া গড়ি দিয়ে হরি তোমার নিমাই গড়া গড়ি দিয়েছে মা, হরি ধুলো দেখে অমন করছো, কিন্তু দেখো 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 ও মা, ও ধুলি আমরা মেখেছি, ও ধুলি আমরা মেখেছি, মা হরি নাম সংকীর্তনের ধুলি, ও ধুলি আমরা মেখেছি, ও মা হরি নাম হরি সংকীর্তনের ধুলি, ও ধুলি আমরা সচি মাতা দেখে সবার অঙ্গে ধুলো মাখা, নিতাইকে ডেকে ডেকে বলছে নিতাই রে, নিমাই যখন ধুলার ধরাতে পড়ে গড়া গড়ি যায়, ওরে তোরা ধরে কেন, রাখিলি না রে ধরে কেন,
রে কেন রাখলি না রে, কিন্তু জানোই ও মা তোমার নিমায়ের অঙ্গ স্পর্শ করে ও মা যেজন ধরে সেজন পরে, ও মা যেজন ধরে ধরে সেজন সকলেই আমরা ধরতে গিয়েছিলাম, কিন্তু তোমার নিমায়ের অঙ্গ যেজনই স্পর্শ করে সেজনই ধরার ধুলাতে পড়ে গড়াগড়ি যায়। মা দুটি নয়ন জল ছেড়ে দিয়ে কাঁদছে। কেশব দাস এক প্রান্তে দাঁড়িয়ে বলছে, এই মা অমন করে তুই কাঁদছিস কেন বল? তুই অমন করে কাঁদিস না, একবার তাকিয়ে দেখ। ওরে কেশব দাসেতে মা তুমি না কর ভাই, তুমি না কর ভাই, নিমায়ের জন্য অমন করে কাঁদিস না, হরি হয়ে যে জগতের সকলকে হরি বলায় তার জন্য তুই অমন করে কাঁদিস না। একবার তাকিয়ে দেখ আপন গৌরাঙ্গ হরি মুখে বলে হরি হরি, আপন গৌরাঙ্গ হরি মুখে বলে হরি হরি, আপন গৌরাঙ্গ হরি ধুলায় ধূসর করি অঙ্গ, মাগো ধুলায় ধূসর করি অঙ্গ, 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 বারিশ
কল্পতরু হস্য, বাঞ্ছা কল্পতরু হস্য, কৃপা সিন্ধু হে ভয়ে বাঁচো, কৃপা সিন্ধু হে ভয়ে বাঁচো, পতিতানং পাবন ঘোষ।